হ্যালো প্রিয় দর্শক, তো তোমরা দেখতে পাচ্ছ পি মেডিসিন চ্যানেল। তো প্রিয় দর্শক, আজকে তোমাকে বলবো কাশি এবং সর্দির খুবই ভালো সিরাপ, খুবই ভালো মেডিসিন, খুবই দ্রুত কাশি এবং সর্দির থেকে কীভাবে রিলিফ পাবেন, কোন মেডিসিনটা খেলে খুবই দ্রুত রিলিফ পাবেন এবং কাশি এবং সর্দির জন্য কোন মেডিসিনটা সবথেকে ভালো। তো আজকে এই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের সঙ্গে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করবো। আর আমার চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে আমার জন্য সদস্য হয়ে যাও প্রতিদিন মেডিসিন সম্পর্কে জানার জন্য। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমি বলে নেব যে আমি সেই সিরাপটা রিভিউ করতে চলেছি, সেটা হলো হিস্টানিন। তো এটা কাশি এবং সর্দির খুবই ভালো কাজে আসে, খুবই দ্রুত আপনাদের কাশি এবং সর্দির থেকে রিলিফ দিবে এই হিস্টানিন সিরাপটা খেলে পরে। তো এটার প্রাইস কী রয়েছে, এটার সঠিক ডোসেজ কী রয়েছে, কখন কীভাবে খেতে পারবেন এবং এটা কোথায় পাবেন, তো একটু যে ভিডিওটাতে খোলামেলাভাবে আলোচনা করব। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো এই হিস্টানিন সিরাপটা আপনারা কাশি এবং সর্দির জন্য ব্যবহার করতে পারেন। তো অনেক সময় দেখা যায় যে প্রায় লোকেরই কাশি এবং সর্দি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে সর্দি এবং কাশির থেকে খুবই দ্রুত রিলিফ পাওয়ার জন্য আপনারা এই হিস্টানিন সিরাপটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো কাজে আসে, খুবই ভালো একটা মেডিসিন, খুবই ভালো একটা রেজাল্ট। তো এই হিস্টানিন সিরাপটা খেলে পরে আপনাদের কাশি এবং সর্দি থেকে খুবই তাড়াতাড়ি রিলিফ দিতে সাহায্য করবে। এই হিস্টানিন সিরাপটা খুবই ভালো কাজে আসে কাশি এবং সর্দির ক্ষেত্রে। তো এটা আপনারা ব্যবহার করলে পরে খুবই দ্রুত রেজাল্ট পাবেন, খুবই দ্রুত আপনারা রিলিফ পাবেন কাশি এবং সর্দির থেকে। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই হিস্টানিন সিরাপটা। তো এটা কোথায় পাবেন, এটার সঠিক প্রাইস কী রয়েছে, হিস্টানিন সিরাপটার সঠিক প্রাইস রয়েছে, কোথায় কোথায় পাবেন এবং এটার সঠিক ডোসেজ কী রয়েছে, কখন কীভাবে খেতে পারবেন, তো সেই সম্পর্কে এখন আমি বলবো। তো হিস্টানিন সিরাপটা 100 ml সিরাপটা দেখতে পাচ্ছ আপনারা স্ক্রিনে অলরেডি 100 ml সিরাপটা হয়। তো 100 ml সিরাপটার দাম মাত্র 98 টাকা। তো 98 টাকা দিয়ে আপনারা এই 100 ml এই হিস্টানিন সিরাপটা পেয়ে যাবেন। 100 ml হিস্টানিন সিরাপটা 98 টাকা দিয়ে সমস্ত মেডিকেলে, সমস্ত ফার্মেসিতে বা সমস্ত ওষুধ দোকানে পেয়ে যাবেন আপনারা এই হিস্টানিন সিরাপটা 98 টাকা দিয়ে 100 ml সিরাপটা। তো এই হিস্টানিন সিরাপটা সঠিক ডোসেজ কী রয়েছে, কখন কীভাবে খেতে পারবেন কাশি এবং সর্দির জন্য, এটা সঠিক ডোসেজ কী রয়েছে, তো সেই সম্পর্কে এখন আমি বলব। তো এই হিস্টানিন সিরাপটা আপনারা 10 ml করে দিনে 3বার খেতে পারবে, এমনকি 10 ml করে দিনে 2বারও খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। কাশি আর সর্দি যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনার 10 ml করে দিনে 3বার খাবেন খাওয়ার পরে, এবং যদি কম থাকে, একটু কাশি কম থাকে, তো সেক্ষেত্রে আপনার 10 ml করে দিনে 2বার খেতে পারবেন খাওয়ার পরে। তো প্রতিনিয়ত কয়দিন ব্যবহার করলে পরে আপনার উপকারটা বুঝতে পারবেন, হিস্টানিন সিরাপটার উপকারটা বুঝতে পারবেন যে আপনাদের কাশি এবং সর্দি দুটোই কমে যাচ্ছে খুবই দ্রুত। তো অবশ্যই ইউজ করে দেখতে পারেন এই হিস্টানিন সিরাপটা, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আজকে ভিডিওটা এমন ছিল, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।